আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওতে আমি শেয়ার করব আমার ফ্রিজ অর্গানাইজেশন, আর আমি মাছ মাংস শাকসবজি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করি সেটাই। তো আমি এখানে এগুলো যে মাছটা আমি তুলে নিচ্ছি, এটা হচ্ছে কার্প মাছ, মিনারেল কার্প, আর এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। এগুলো আমি সবগুলোই এসে বাবা সকালবেলায় নিয়ে এসেছে, তো আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আরও একবার দুবার আমি রান্না করার পূর্বে আবার ধুয়ে নিব। আর চিকেন দুইটাও আমি কেটে নিয়েছি এখানে। তারপরে আমি সবগুলোই আলাদা আলাদা বক্সে করে আমি রেখে দিব। আমি এভাবে বক্সে করেই রাখি। আর এই বক্সগুলো কিন্তু আমার সব রিইউজ, মানে হচ্ছে কোনোটাই কেনা না, সবগুলোই হচ্ছে হয় আইসক্রিমের সাথে বা দইয়ের সাথে বা কেউ গিফট করেছে, এভাবেই আমার কোনো না কোনো বক্স, এগুলো কোনোটাই আমার কেনা না। তো আমি এগুলো সবগুলোই এখন গুছিয়ে নিয়েছি। তো শাকসবজিটা আমি একটু পরে কাটবো, যেহেতু মাছ মাংসটা এটা যদি আমি তাড়াতাড়ি ফ্রিজে না রাখি হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্রিজটাও আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। আর সে বাবা মাছ মাংস নিয়ে আসার আগেই ফ্রিজটা আমি পরিষ্কার করে ফেলেছি। তারপরে আমি এগুলো কাজ করতে বসে গিয়েছি। আর এটা হচ্ছে আমার ওয়ালটন ফ্রিজ। আর উপরে যে আমার একটা মানি প্লান্ট গাছ দেখতে পাচ্ছেন, এটা সবসময় এখানে থাকে না, আজকে জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আমি এটা এখানে রেখেছি। যেহেতু ফ্রিজটা অনেক লম্বা, তো উপরে আমি একটা গাছ রাখলে দেখতে খুব একটা ভালো লাগে না, তো এই জন্য আমি এখানে রাখি না। তো এই যে আমি একদম ফ্রিজটা পরিষ্কার করে খালি করে রেখেছি, যেহেতু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ফ্রিজের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। তো উপরে আমি হচ্ছে এই ডিপে উপরে প্রথমে আমি শুটকিটা রেখে নিচ্ছি, যেহেতু এটা আমার সচরাচর ব্যবহার করা হয় না, আমি একটা একদম পিছনে রাখবো এটা। এখানে লইট্টা শুটকি আর চিংড়ি মাছের শুটকি দুটোই আছে একই সাথে। ভিতরে আলাদা আলাদা প্যাকেট আছে, তার উপরে আবার আলাদা একটা প্যাকেটের মধ্যে আমি রেখেছি। আর এই পাশে যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন লাল রঙের, এটা হচ্ছে আমি কক্সবাজারে গিয়েছিলাম, তখন আমার বোনের সবার জন্যই আচার চকলেট নিয়ে এসেছিলাম। তো আমার বোনেরটা এখনো দেওয়া হয়নি, তো এখানে এই জন্য রেখে দিয়েছি, ডিপি রেখেছি। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবে, ও আসলে পরে দিব। আর এই যে লাল বক্সটাতে ছিল হচ্ছে কিছু মশলা, রোস্টের মশলা, বিরিয়ানি মশলা, যেগুলো সচরাচর আমি ব্যবহার করি না, তো এগুলো আমি এভাবে ডিপি সংরক্ষণ করি। আর এই নিচের সাদা বক্সটাতে হচ্ছে নারিকেল, আর উপরে এই প্যাকেটটার পলির মধ্যে আছে হচ্ছে চালের গুঁড়া। আর এই তিনটা বক্সে একটাতে পেঁপের খোসা বেটে রেখেছি আমি, আর একটাতে হচ্ছে আদা বাটা, আর একটাতে হচ্ছে রসুন বাটা। পেঁপের খোসাটা আমি যখন পেঁপেটা নিয়ে আসা হয় তখনই পেঁপের খোসাটা আমি এভাবে বেটে রেখে দিই, মানে ব্লেন্ডে রেখে দিই, তাহলে আমার জন্য সুবিধা হয়, যখন দরকার হয় তখন পেঁপেটা আর কিনতে হয় না। তো আমি এখন শাকসবজি নিয়ে বসে গিয়েছি। আমি এখানে লাল শাকগুলো বেছে নিব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যদি আমার ভিডিওটিতে কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। একটি লাইক দেওয়ার কারণে কিন্তু আপনারও উপকার, আমারও উপকার। আপনার যদি চ্যানেল থেকে থাকে, তো আপনার চ্যানেলটি অন্য মানুষের কাছে ইউটিউব পৌঁছে দিবে। আমার যারা ভিউয়ার্স এখানে যারা লাইক দিবে তাদের কাছে আপনার চ্যানেলটিও পৌঁছে দিবে, আর আমার এই ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। সুতরাং একটা লাইক কিন্তু শুধু আমার উপকার না, আপনারও সাথে সাথে উপকার। আর আমি এখানে কিন্তু মরিচের বোটাগুলো ফেলে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ফ্যানের নিচে শুকিয়ে দিয়ে এসেছি। কারণ মরিচের যদি গায়ে পানি থাকে কিংবা বোটাগুলো থাকে, তাহলে কিন্তু মরিচগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। আর আমি এইভাবে রেখে দিই শুকিয়ে, তাহলে কিন্তু মরিচগুলো 1 মাসের মতো ভালো থাকে। আমি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো এরপরে। আর এখন এই মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। আমি এই শাকসবজিগুলো কিভাবে রান্না করি এগুলো যদি আপনি দেখতে চান, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন, আমার সাথে থাকতে পারেন। আর সেজন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন। আর যদি আপনি সাবস্ক্রাইব এবং লাইক দুটোই করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে যেভাবেই হোক সবজি কিন্তু আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী যেমন ভালো লাগে আপনি সেভাবেই কেটে নিতে পারবেন। আমি আমার পছন্দ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। শাকটা কিন্তু আমি ধুয়ে নেই বা এখানে কোনো সবজি আমি ধুয়ে নেই,
কারণ ধুয়ে নিলে এগুলো আবার শুকাতে একটু সময় লাগতো, এ কারণে আমি এগুলো ধুয়ে নিইনি। আপনি চাইলে ধুয়ে তারপর শুকিয়ে নিতে পারেন, সরাসরি ভিজা অবস্থায় ফ্রিজে রাখা যাবে না। তো আমি এখানে কিছু বরবটি এরকম বড় বড় কেটে নিব, আর কিছু বরবটি একদম ছোট ছোট কুচিয়ে নিব, যেগুলো আমি সকালে ভাজির জন্য করব। আর এটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য করব। তো আপনারা চাইলে পরবর্তীতে আমার ভিডিও কিন্তু দেখে নিতে পারবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আমি এই সবজিগুলো কিভাবে রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ অনেক আপুরাই আছে আমাকে প্রশ্ন করে যে আমি এই সবজিগুলো কিভাবে রান্না করি। তো সেজন্য আমি চেষ্টা করব এর পরবর্তীতে আমি এই ভিডিওগুলো আবার শেয়ার করার জন্য। এই সবজিগুলো কিন্তু আমি গতকালকে একটু ঘুরতে গিয়েছিলাম, তো আপনারা যদি না দেখে থাকেন প্লিজ আমি আই বাটনে আমার লিঙ্কটা দিয়ে দিব, আপনি দেখে আসতে পারেন। সেখান থেকে আমি সবজিগুলো কিনে নিয়ে এসেছি। কেনার সময় আপনাদেরকে শেয়ার করা হয়নি, কিন্তু আমি যখন যাচ্ছিলাম পথে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখান থেকে আমি সবজি নিয়ে যাব। আর এই যে সালাদ আইটেম আর পেয়ারা, এগুলো আমি হচ্ছে পরিষ্কার করে নিব, শুধু পানি দিয়ে পরিষ্কার করে তারপরে রেখে দেব শুকানোর জন্য। আর আমি একই সাথে কিন্তু দুপুরে রান্নাটাও করে নিয়েছি, আর এই আলুটা আর বরবটিটা দুপুরে রান্নার জন্যই আমি করে নেব। আর ওখান থেকে আমি কিছু মাছ রেখে দিয়েছিলাম, তো আমি এখানে কাজ করছিলাম, পাশাপাশি হচ্ছে রান্নাও করে নিচ্ছিলাম। তো এখন আমি হচ্ছে পেঁয়াজ, আমার পেঁয়াজ খুব বেশি নেই, তো যেটা আছে আমি সেটাই হচ্ছে সবগুলো কেটে নিব। তো এর আগে আমি একটা ভিডিওতে আমি এভাবে শেয়ার করেছিলাম যে আমি কিভাবে সবকিছু সংরক্ষণ করি। তো ওখানে একটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে এই পেঁয়াজটা যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে গন্ধ হয়। হ্যাঁ, পেঁয়াজটা যদি নর্মাল ফ্রিজে আপনি রাখেন তাহলে গন্ধ হবে, তো এয়ারটাইট বক্সে রাখলেও কিন্তু একটু গন্ধ হয়। তো আপনি এই জন্য বেকিং সোডাটা ইউজ করতে পারেন, কিংবা লেবু ইউজ করতে পারেন ফ্রিজে। তো আমি পরবর্তীতে দেখিয়ে দিব। আমি সেই ভিডিওটাতেও কিন্তু বলেছিলাম যে এভাবে যদি বেকিং সোডাটা আপনি ফ্রিজে করে রেখে দেন তাহলে কিন্তু এক্সট্রা ফ্রিজের যে স্মেল থাকে সেটা কিন্তু থাকবে না। তো আজকে আমি কিন্তু সেটা দেখিয়ে দিব। আমি সবসময় একটা ফ্রিজে করে বেকিং সোডা রেখে দেই ফ্রিজে, এতে করে আমার কিন্তু গন্ধটা হয় না। আর এই যে আমি দুইটা বক্সে করে কিন্তু পেঁয়াজটা রেখে দিয়েছি, একটা বক্সে হচ্ছে আমি ডিম ভাজি আর ভর্তার জন্য রাখবো, আর একটা বক্স আমি ডিপে রাখবো। একটা হচ্ছে নর্মাল, ছোটটা নর্মালে রাখবো, আর বড়টা হচ্ছে আমি ডিপে রেখে দিব। ডিপে রাখলে আমি পরবর্তীতে অনেকদিন আমি ব্যবহার করতে পারবো, আর যে কোনো রান্নায় কিন্তু আমি এই ডিপের পেঁয়াজটা ব্যবহার করতে পারবো। ডিপের পেঁয়াজটা শুধু ডিম ভাজি আর ভর্তা বাদে সব কিছুতেই ব্যবহার করা যায়, আর এতে কিন্তু নর্মাল ফ্রিজে গন্ধ হওয়ার সম্ভাবনাটা থাকেই না, নর্মালে যেহেতু আমি এটা রাখবো না। আর এটা হচ্ছে আমার নর্মাল ফ্রিজ। আমার নর্মালটা যেহেতু বলেছিলাম নিচেই, তো আমি এখন নর্মালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোছানোটা। এই পাশে হচ্ছে এটা গুড় রেখেছি, আর গুড়ের মানে মুখটা থেকে হচ্ছে একটু গুড় বের হয়, তো এই জন্য আমি হচ্ছে একটা টিস্যু পেপার দিয়ে পেঁচিয়ে রেখেছি। আর এরপরে একে একে আমি সবজিগুলো এখানে রেখে দিব। যেগুলো সালাদ আইটেম ওগুলো আমি শুধু ঝুলিতেই রেখেছি। আর এই যে বেকিং সোডাটা আমি রেখে দিলাম। বেকিং সোডাটা রাখার কারণে কিন্তু আমি যে পেঁয়াজটা রেখেছি এটার কারণে যে ফ্রিজের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা কিন্তু আসবে না। আর সাথে যদি একটু লেবু রাখা যায় তাহলে কিন্তু লেবুর কোচাটা রাখলে আরো ভালো হয়। আমি এখানে গোল বক্সে রুটি রেখে দিয়েছি, এটা আমি 2-3 দিনের জন্য সংরক্ষণ করি। তো এই যে আমি পেঁয়াজটা যেটা আমি রেখেছিলাম এটাও কিন্তু এখন ডিপে রেখে দিব। এই ডিপের পেঁয়াজটা ব্যবহার করার সময় অবশ্যই যখন ব্যবহার করবেন বের করে আবার সাথে সাথে কিন্তু ফ্রিজে রেখে দিবেন। আর আমি সব ধরনের প্যাকেট মশলা যেগুলো 1 মাস 2 মাস 3 মাস ব্যবহার করি এগুলো আমি কোনো কৌটাতে রাখি না, এভাবে আমি প্যাকেট করি নর্মাল ফ্রিজে রেখে দেই। এতে কিন্তু কোনো গন্ধ কিংবা স্বাদের কোনো তারতম্য হয় না, সেজন্য আমি এভাবেই প্যাকেট করে ফ্রিজে রেখে দিই। এখানে কোকো পাউডারটাও আছে, আমি কোকো পাউডারটা এভাবে রাখি। অরিগানো মশলা এটাও আমি কিন্তু ফ্রিজে রাখি, এতে কিন্তু আপনার মশলার যে স্বাদ এটা কিন্তু অটুট থাকে। আর যে কোনো ধরনের এসেন্স কিংবা কালার আমি সব কিছুই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে থাকি। অনেকের কাছে আমি শুনেছি যে ইস্ট ব্যবহার করার সময় তাদের ইস্ট নাকি নষ্ট হয়ে যায়, মানে কিছুদিন কেনার পরেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি যদি এইরকম নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনার ইস্ট কখনোই নষ্ট হবে না। আপনার যখন দরকার শুধু বের করে আবার রেখে দিবেন।
তো এরপর হচ্ছে এটার নিচের তাকটাতে এটাতে আমি সসের বয়ামটা রেখে দিচ্ছি, সসের বোতলটা সরি। আর এই যে আচারের বয়ামটা, আচার একদমই শেষ হয়ে গেছে। তো এরপরে সামনে হয়তো সিজন আসবে, তখন আবার করে নিব। আমার বাসায় আচার বেশি দিন থাকে না, তো যেটুকু আছে সেটুকুই এখন রেখে দিয়েছি এখানে। আর মেয়োনেজের বয়ামটাও আমি এখানেই রাখি। আর এই ডিমটা এখানে রেখে দিয়েছি। শাকটা আমি কিন্তু একদম পলিতে করে একদম টাইট করে আমি এটার মধ্যে রেখে দিয়েছি। শাকটা কিন্তু আমি ধুয়ে নেই, তখন শাকটা আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হয়নি, আমি দ্রুত এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে ছোলাটাও আমি এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিই। এই যে এবার আমার ফাইনাল লুক ফ্রিজের। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার ফ্রিজ সম্পর্কে, আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে কিংবা আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। এরপরেও কিন্তু আমার ফ্রিজে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। এই মুহূর্তে আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের মাঝে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি, সেই দোয়াটা করবেন। আল্লাহ হাফেজ।